হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রভুর অশেষ করুণায় আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনাদের সুপরিচিত গাছ, অর্থাৎ বাসক গাছ। এই বাসক পাতা আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্রই পাওয়া যায়। আমাদের ঘরের আনাচে কানাচে এটাও হয়, বা অনেকে বেড়ার ধারে একে লাগায়, কিন্তু এর উপকার আমরা সকলে জানি না। সেই জন্যই আমি আজকে ভাবলাম যে বাকস পাতা দিয়ে কত ধরনের রোগ আমরা অনায়াসে ভালো করতে পারি সেটাই আলোচনা করব। আজ দেখতে পাচ্ছেন যে এই বাসক পাতার উপকারিতা সম্বন্ধে আপনাদেরকে জানাবো। বাসক পাতা হচ্ছে এক ধরনের ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এটির এক দুটি পাতা দৈনিক খেতে পারলে এটি আমাদের শরীরের নানাবিধ রোগের উপশম করে। অনেক আগে থেকেই, কম করে প্রায় 200 বছর আগে থেকেই ভেষজ গুণে গুণান্বিত এই বাসক পাতা। বাসকের ভেষজ নানাবিধ গুণাগুণ ও বৈজ্ঞানিকভাবে কিন্তু প্রমাণিত। বাসকের কাঁচা পাতা খেলে এটি তৎক্ষণাৎ আমাদের শরীরে কাজ করতে শুরু করে দেয়। আর বাণিজ্যিকভাবে দেখবেন যে এখন অনেক জায়গায় এটির চাষ করা হয়ে থাকে। বাসকের পাতার মধ্যে নানাবিধ ঔষধি গুণ থাকার কারণে বিভিন্ন ঔষধ কোম্পানিগুলো পাতাগুলো কিনে থাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পাতার গুণাগুণ কতটা। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন বাসক পাতা এক ধরনের উদ্ভিদের পাতা, যেটির অনেক ঔষধি গুণাগুণ আছে। বাসক একটি ভেষজ উদ্ভিদ যেটি ভারতের উপমহাদেশীয়, অর্থাৎ ভারত মহাদেশের সর্বত্র এটা পাওয়া যায়। এই বাসক পাতার বৈজ্ঞানিক নাম হলো যে আরাডোটাম বাসেকা হলো এই বাসকের বৈজ্ঞানিক নাম। এটির আয়ুর্বেদিক নাম হলো বাস্কা বা বাঁসা বা ভাস্কা। আর মালাবারে এই মালাবার নেট্রি হলো এটি ইংরেজি নাম। হিন্দিতে একে আডুসা বলা হয়ে থাকে। বাসক পাতার গাছটি লম্বায় 3 থেকে 5 মিটার পর্যন্ত হয়ে থাকে। এই উদ্ভিদটি সাধারণত আর্দ্র ও সমতল ভূমিতে বেশি জন্মে থাকে। আদিকাল থেকে সর্দি ও কাশির সমস্যায় ব্যবহার করা হতো এই বাসকের পাতা। বিশেষ করে ঋতু পরিবর্তনের কারণে সৃষ্ট সর্দি এবং কাশির সমস্যা আমাদের অনেককেই ভুগিয়ে থাকে। যদি আপনারও এমন হয় বা বহু পুরনো সর্দি কাশি থাকে, সেক্ষেত্রে আপনি 2-3টি বাসক পাতা বেটে এর রস পান করতে পারেন। এটির রস অনেকটা তেতো হয়, তবে 1 চা চামচ মধুর সাথে 1 চামচ বাসক পাতার রস নিয়মিত কয়েকদিন খেতে পারলে অতি দ্রুত ফল পাওয়া যাবে। অনেক সময় আমাদের শ্বাসকষ্টের মতো সমস্যা বড় আকারে দেখা দিয়ে থাকে। এটির মধ্যে থাকা ঔষধি গুণ শ্বাসনালী প্রশস্ত রাখে। শ্বাসকষ্টের সমস্যা তৈরি হলে 2 চামচ বাসকের রসের সাথে 1 চামচ মধু মিশিয়ে খেতে পারেন। নিয়মিত কয়েকদিন খেলেই বেশ উপকার পাবেন। এছাড়া এটি ব্রঙ্কাইটিস ও হাঁপানি রোগের মতো সমস্যাও বেশ ভালো ভূমিকা রাখে দূর করতে। ঋতু পরিবর্তনের কারণে হোক অথবা অন্যান্য কোনো কারণে আমরা প্রায় জ্বরে আক্রান্ত হয়ে থাকি। জ্বর হলে আমাদের শরীরে তাপমাত্রা অনেকটা বেশি থাকে। এই সময় এই ভেষজ উদ্ভিদ পাতার রস আমাদের শরীরে তাপমাত্রা কমাতে সাহায্য করে থাকে। জ্বরের সাথে যাদের সর্দি ও কাশি থাকে
তারা এর ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন আমি একটু পরেই বলছি। যারা জন্ডিসের মতো সমস্যায় ভুগছেন তারা বাসকের শরণাপন্ন হতে পারেন। এটির রস জন্ডিসের মতো সমস্যা দূর করতে বেশ উপকারী। 1 চামচ বাসকের রসের সাথে 1 চামচ মধু অথবা চিনি মিশিয়ে কয়েকদিন খেলেই দেখবেন জন্ডিস অনেকটা সেরে যাবে। জন্ডিস নিয়ে সমস্যায় পড়ে থাকলে এটি করে আপনি দেখতে পারেন। দাঁতের সমস্যাতেও এই ভেষজ উদ্ভিদের রস অনেক উপকারী ভূমিকা পালন করে। দাঁতের নানা সমস্যা যেমন পায়রিয়া বা অনেক সময় দেখা যায় যে আমাদের দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, এই ধরনের সমস্যায় বাসকের পাতাকে ভালো মতো ধুয়ে 2 কাপ জল নিয়ে তাতে ফুটিয়ে নিন। এরপর সে জলগুলো দিয়ে কুলকুচি করুন। ভালো মতো আপনার দাঁতের সমস্যা দেখবেন অনেকখানি দূর হয়ে যাবে। অনেকে দেখবেন শরীরে প্রচুর ঘামের কারণে গন্ধ বেরোয়। গরমের কারণে আমাদের শরীরের অনেকে ঘাম হয়, আর যার কারণে আমাদের শরীর থেকে বাজে ঘামের গন্ধ বের হয়ে থাকে। এই ঘামের গন্ধ যদি শরীর থেকে দূর করতে চান তাহলে স্নানের আগে বাসকের পাতার রস গায়ে ভালো মতো মেখে নিন এবং পরে স্নান করে নিন। দেখবেন আপনার ঘামে দুর্গন্ধ চলে যাবে। আমরা আমাদের ত্বক ফর্সা বা উজ্জ্বল করার জন্য কত কিছুই না করে থাকি। অনেক ধরনের ফেস ওয়াশ কিংবা অনেক ক্রিম আমরা আমাদের ত্বকে ব্যবহার করে থাকি, তবে অনেক ক্ষেত্রে ভালো ফল আমরা পাই না। বাসকের রসের সাথে শঙ্খচূর্ণ মিলিয়ে মুখে লাগাতে পারলে দেখবেন যে আমাদের ত্বক অনেকটা উজ্জ্বল ও ফর্সা হবে। আমাদের অনেকের মধ্যে খিঁচুনির রোগ রয়েছে। এই রোগটি সারানোর জন্য বাসক পাতার রস অনবদ্য ভূমিকা পালন করে থাকে। নিয়মিত এই উদ্ভিদের রস খাওয়ার ফলে এই ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শরীরের রক্ত পরিষ্কার না থাকলে আমাদের মুখে ব্রণ হয়, পেটের সমস্যা বা অ্যালার্জি আরও ইত্যাদি সমস্যা দেখা দিয়ে থাকে। তাই বলা যায় যে রক্ত পরিষ্কার না থাকলে আমাদের শরীরে নানা সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে আপনি যদি আপনার রক্তকে পরিষ্কার করতে চান তাহলে আপনার দৈনিক রুটিনে বাসক পাতাকে অবশ্যই রাখুন, কারণ এটি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে থাকে এবং রক্তচাপ কমাতেও এটি আমাদের সাহায্য করে। চর্মরোগজনিত সমস্যা যাদের রয়েছে তারা এই উদ্ভিদের রস থেকে খেয়ে দেখতে পারেন। চর্মরোগজনিত সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। তবে কোনো কিছু সেবনের পূর্বে এটির কোনো অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি না সেটি জেনে নেওয়া দরকার। তাহলে চলুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে বাসক পাতা অতিরিক্ত খাওয়ার ফলে কি হতে পারে। কোনো ধরনের সমস্যা ছাড়া অথবা প্রয়োজন ছাড়া যদি এই উদ্ভিদের পাতার রস খাওয়া হয় তাহলে কিন্তু বমি বমি ভাব হতে পারে বা কিছু পেটের সমস্যাও দেখা দিতে পারে। বাসক পাতার খাবার সবচেয়ে উৎকৃষ্ট নিয়ম সেটা হলো যে আপনি এটিকে বেটে রস তৈরি করে খেতে পারেন। বাসক পাতা বেটে এর রস খেতে চাইলে প্রথমে পাতাগুলো একটি পরিষ্কার পাত্রে নিন। এরপর পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এখন আপনি যে কোনো কিছুর মাধ্যমে পাতাগুলোকে বেটে সেখান থেকে রসগুলো নিয়ে নিন। এইভাবে পাতা থেকে আপনি রসগুলো খেতে পারেন। আরও দেখেন যে পরিষ্কার জলে ফুটিয়ে খেতে পারেন আপনি বাসক পাতা। এক্ষেত্রেও প্রথমে বাসকের পাতা ভালো মতো ধুয়ে নিন, এরপর পানিতে একটু ফুটিয়ে নিন। তারপরে আপনি পাতাগুলো যখন জলে ফুটানো হয়ে গেল, জল ঠান্ডা হলে সেটিকে ছেঁকে তারপর পান করবেন। আর দেখেন যাদের খুব বেশি সর্দি কাশির সমস্যা আছে তারা নিয়মিত 2-3টি বাসক পাতা বেটে এর রস খেতে পারেন। যাদের কোনো ধরনের সমস্যা নেই
তারা অযথা বাসকের পাতা না খাওয়াটাই ভালো। ফলে এই গাছগুলো আমাদের যেখানে সেখানে পাওয়া যায়। আপনারা আমি যে উপকারগুলো বললাম এইগুলো আপনারা ব্যবহার করে দেখে উপকৃত হতে পারেন। বা আমার মল্লিক আয়ুর্বেদের অন্যান্য গাছ সম্পর্কে বলা আছে, অন্যান্য রোগ সম্পর্কে আমি বিশদ আলোচনা করেছি। আপনি ইচ্ছা করলে মল্লিক আয়ুর্বেদের অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এবং আপনার যদি কোনো গাছ সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্টেও সেই গাছ নিয়ে ভিডিও করতে বলতে পারেন। তাহলে আমি সেই গাছের উপকারিতা বা অপকারিতা আপনাকে জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ।